কেরালা নামটা মাথায় এলেই এর সুন্দর বিচ, সবুজ জঙ্গল, লেক আর সুন্দর হাউসবোটগুলোর কথাই মনে পড়ে। ন্যাশনাল জিওগ্রাফিক এর ট্রাভেলার্স ম্যাগাজিন একে পৃথিবীর শ্রেষ্ঠ 10টি স্বর্গরাজ্যের মধ্যে রেখেছে। আক্ষরিক অর্থেই এটি গডস ওন কান্ট্রি। কিন্তু হঠাৎ করে কেরালাকে প্রকৃতির ধ্বংসলীলা দেখতে হলো। প্রায় ৩৫০ জনের বেশি মানুষের মৃত্যু হলো এবং ৭ লক্ষ মানুষ গৃহহীন। ১৯২৪ সালের পর থেকে এত বড় বন্যা কেরালা আর দেখেনি। কিন্তু এই ভয়ানক ধ্বংসলীলার কারণ কি শুধুমাত্র প্রকৃতি, নাকি এর জন্য দায়ী আমরাও আছি? ২০১১ সালে ব্যাঙ্গালোরের আইআইএসসির অধ্যাপক মাধব গাডগিলের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়। এই কমিটি যা রিপোর্ট দেয় তাতে দেখা যায় ব্যাপকভাবে মাইনিং ও ইন্ডাস্ট্রি করা হচ্ছে পশ্চিমঘাট পর্বতে, যার ফলে ধ্বংস হয়ে যাচ্ছে পশ্চিমঘাট পর্বতের ইকোসিস্টেম। প্রফেসর গাডগিল এই মাইনিং ও বেআইনি কলকারখানা বন্ধের পরামর্শ দিলে তা প্রত্যাখ্যান করা হয়। তিনি অনুমান করেছিলেন কেরালাতে বন্যা হতে পারে, কিন্তু সেদিন তা মানা হলে হয়তো আজকের এই দিন দেখতে হতো না। আবার উত্তরাখণ্ডে বন্যার মূল কারণ ছিল ব্যাপকভাবে পাহাড় কেটে রাস্তা নির্মাণ। আমরা উন্নয়নের নামে আর কত ধ্বংস করব প্রকৃতিকে? হয়তো এই উন্নয়নই একদিন আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে যাবে।